আজকে আমি যাচ্ছি বাঙালিদের অতি প্রিয় স্থান দীঘার উদ্দেশ্যে। তো একটা সামার স্পেশাল ট্রেন দিয়েছে। ট্রেনটি হচ্ছে দুপুরবেলা 2:25 থেকে ছাড়ছে হাওড়া স্টেশন থেকে। 29 এপ্রিল থেকে 30 জুন পর্যন্ত ট্রেনটি চলবে। তো যদিও এই ট্রেনটি আগে কান্ডারি এক্সপ্রেস নামে ছিল, এখন বলছে যে সামার স্পেশাল ট্রেন। এই ট্রেনে আমি টিকিট কেটেছি। তো 2:25 ট্রেনটা ছাড়ার কথা ছিল, কিন্তু ট্রেনটা হাওড়াতেই ঢুকলো দুপুর 2:20-তে। তারপরে ক্লিনিং করে এবং সেখানে ট্রেনটাতে মানে স্টার্টই করলো দুপুর 3টের সময়। তার থেকেও বড় কথা যে এসি চালায়নি, এসি চালাতে অনেকক্ষণ সময় নিয়েছে, গরমে হাঁসফাঁস অবস্থা। সবে আমাদের জার্নি শুরু হলো। তো আজকে আমি ভিডিওতে আপনাদের পুরো জার্নিটা দেখাবো। তো আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো জার্নিটা দেখবেন। তা মনে হয় মানে ক্লিনিংটা খুব একটা ভালো হয়নি, মানে আমি ঘুরে ঘুরে দেখলাম খুব কম ছিল, ঘুরে দেখেছি মানে ও তো দেখে এসছে, বলছে না পুরোটাই অতটা খুব একটা ভালো লাগলো না। এমনিতেই মেঝেতে পুরো জল ছিল, জল ভর্তি, মানে খুব ভালো ক্লিনিং হয়নি। আসলে সময়টা অনেকটাই কম, এবং এটা মানে যা হোক করে চালানো আর কি। জার্নিটা কতক্ষণে গিয়ে দীঘাতে আমরা পৌঁছবো সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। একটুখানি শশা কিনলাম, 10 টাকা করে দিল, গরমের সময় একটু আরাম পাওয়ার জন্য। এখন আমাদের ট্রেন কোলাঘাটের দিকে এগোচ্ছে। কোলাঘাট ব্রিজটার ভিডিওটা আমি আপনাদের দেখাবো। আজকে আমার সঙ্গে জার্নি করছে, আমরা ফ্যামিলি ট্যুর করছি। আমার শাশুড়ি মা রয়েছে, আমরা 3 জন তো আছি। মাকে দেখাই একটু। আর তাতাই তো ওদিকে বসে আছে, তাতাই রয়েছে। টাইম পাস করার জন্য খালি হেডফোন দিয়ে গান শুনছি। বিভিন্ন ধরনের খাবার এখানে উঠছে, তো যাদের মনে হচ্ছে খাবার কিনে খাচ্ছে। এটা 1 পিস হলো তো? 3 পিস আরেকটা দিন। তাহলে আর 2টো দেবেন, আরেকটা দেবেন। এক প্লেট হচ্ছে 20 টাকা করে, 3 পিস করে আছে। ভেজেদার চপ নো ডাউট ভীষণ ভালো টেস্টি। নারায়ণ পাকুড়িয়া মোবাইল বেরোলো, মানে এখান থেকে তোমার দীঘার লাইনটা যাচ্ছে এদিকে, আর মেন লাইনটা মানে অ্যাকচুয়ালি মেন লাইনটা ওইটা দেখাচ্ছে, এখান থেকে দেখানো যাচ্ছে না। ওইটা একটা লাইন যাচ্ছে মেনলি খড়গপুরের দিকে, আর একটা যাচ্ছে দীঘার দিকে যাচ্ছে। এখন আমরা দীঘার লাইনের দিকে ঢুকে পড়লাম। গাড়িটা একটু স্লো হয়ে গেছে, তবে মাঝে মাঝে এত মানে জার্ক করছে গাড়িটা। এটা এলএসবি কোচের একটা মানে তোমার বৈশিষ্ট্য, কিন্তু এটা যেন মনে হচ্ছে একটু বেশি জার্ক করছে। এখন আছি তমলুক স্টেশনে। এই গাড়ি ছাড়লো আবার তমলুক স্টেশন থেকে।
এখন ট্রেন এখন কাঁথি স্টেশনে দাঁড়িয়ে আছে। কাঁথি স্টেশনের স্টপেজ মাত্র 5 মিনিট, কিন্তু এখানে সিগন্যালিং প্রবলেমের জন্য প্রায় 15 মিনিট হয়ে গেল আমরা দাঁড়িয়ে আছি। এখন জানি না কখন দীঘায় গিয়ে পৌঁছাবে, দেখা যাক। তো ট্রেনটা কিন্তু এলে পুরো দিনটাই বলতে গেলে পুরো বেকার, কারণ হচ্ছে যে 6:30টার মধ্যে মনে হয় না দীঘায় ঢুকতে পারবো, আর কখন ছাড়বে কিছুই এখনো পর্যন্ত কোনো আভাস পাচ্ছি না। মানে তোমার মানে ট্রেনটা এলো মানে ছাড়লো দেরিতে, পরে হাওড়া গিয়ে ঢুকলো এবং পৌঁছাবে অনেকটা তারপরে দেরিতে 3টের পরে ছাড়লো, আর এখন মানে মনে 6টা হয় বাজতে যায়, এখনো কিন্তু কাঁথি থেকে ছাড়ছে না। 6:30 হবে তোমার স্টেশনে নামতে, তাও হবে কিনা সেটা বুঝতে পারছি হোটেলে না। চেক ইন করতে করতে আরো আধা ঘন্টা ধরে রাখো, মানে 7টা মে। অবশেষে দীঘায় এসে পৌঁছালাম, ঘড়িতে এখন 6:45 বাজে। তো দেখা যাক, আমাদের জার্নি আজকে এখানেই শেষ করছি। তো এরপরে দীঘাতে যেদিন যেখানে যেখানে ঘুরবো আপনাদের সবটাই আমি ব্লগে দেখাবো, পরবর্তী ব্লগগুলো আপনারা দেখবেন। জার্নিটা কেমন লাগছে বলো? জার্নি মোটামুটি ভালোই হয়েছে, তবে একটু বোরিং লাগলো যে কাঁথিতে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়ে ছিল। তো মানে বলতে গেলে সারাটা দিন কিন্তু বেকার আপনার পুরো একদম আসাটা পুরো এখানে। নষ্ট হয়ে যাবে। তো এই ট্রেনে যদি না আসেন সেটাই ভালো, কিন্তু যদি অপশন না পেলে আসতে হবে, সেটাই হচ্ছে চেষ্টা করবেন সকালের ট্রেনে টিকিট কাটার। একান্ত না পেলে তো এটা কিছু করার নেই, কিন্তু তখন ধরুন আসতেই এখন হবে। মানে পৌঁছতে 7টা। তাহলে আমরা এখান থেকে বেরোচ্ছি এখন। আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে।